আমরা যেখানে যাই না কেন আম্মুকে সাথে করে নিয়ে যাই, কিন্তু আজকে আম্মু একটু ব্যস্ত থাকার কারণে আমার ছোট ভাইকে সাথে করে নিয়ে আসছি। বাসায় আসার পথে দেখলাম যে এখানে আমার এক বড় ভাই আলুর চপ পেঁয়াজুর এক নতুন দোকান দিছে। উনি জাস্ট দোকানটা দিয়ে দিছে, বাট দোকানটা পরিচালনা করে অন্য একজন। আর আমিও এসব স্ট্রিট ফুড দেখলে একদমই লোভ সামলাতে পারি না, তাই বাসায় যাওয়ার আগে এখান থেকে আলুর চপ পেঁয়াজু বেগুনি সবকিছুই খেয়ে দেখলাম। নতুন হিসেবে সবগুলোর টেস্ট সত্যি অনেক ভালো ছিল। এই জায়গাটার আশেপাশে যারা আছেন এবং যদি চিনে থাকেন অবশ্যই এই দোকানে আসবেন। এখানে সবগুলো আইটেমেরই টেস্ট অনেক বেশি ভালো লাগছে, যেই খাবেন তার কাছে ভালো লাগবে। সো গাইস, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।